গুড মর্নিং। আজকে আমি একটা জায়গায় এসেছি, মানে মানকর থেকে একটা অন্যদিকে কাজে এসেছি। এখানে বাড়িতে কিছু কাজ আছে, তার কাজটা করছি। মালিক পাঠাইছে যে এরকম এই কাজ আছে, তা কাজটা করে দিয়ে এসেছি। তোমাকে দেখাচ্ছি, দেখো বাড়িটা খুব সুন্দর করেছে, দারুণ। কিন্তু কাজটা একটু কঠিন আছে। কাজটা চলো তোমাদেরকে সবাইকে দেখাই। এটার বাড়ির ওপর লেয়ারটা পুরোটা হয়েছে। বাড়ির রুমটা খুব সুন্দর করে, দরজাটা খুব ভালো করেছে। যেটা আমাদের কাজ হচ্ছে সেটা দেখাচ্ছি। এই যে এই গেটটা দেখেছো না, ওপরে এই রাউন্ডগুলো, এই রাউন্ড টাইপে এগুলো সব আমাদের কাজ হচ্ছে। এটা টাইপ এগুলো সব কাজ হচ্ছে। আর এখানে বাইরের ব্যাকগ্রাউন্ডটাও খুব একটা খারাপ নয়, ব্যাকগ্রাউন্ডটাও খুব ভালো। এই কাজটা হচ্ছে, সকাল থেকে এসেছি, এখনও কাজটা কত কি কমপ্লিট করতে পারি না। এই যে পেছনে রাউন্ডটা দেখা যাচ্ছে, এই রাউন্ডের ভিতরে আমাদের যে লোহার জিনিসগুলো হয়, ওই লোহার জিনিসগুলো লাগাতে হবে। দেখি কতটা কি কমপ্লিট করতে পারি না করতে পারি, চেষ্টা করি।